شكرا لله والحمد لله شكرا لله والحمد لله شكرا لله والحمد لله شكرا لله আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আল্লাহ তাআলার অশেষ কৃপায় এবং কঠোর পরিশ্রমের একটি ফল আপনাদেরকে আজকে আমরা দেখাচ্ছি। আপনারা ভিডিওটিতে যে বেডরুমটি দেখতে পাচ্ছেন, এটি আমার বেডরুম। অনেক পরিশ্রম করার পরে আমি এটি বানাতে সফল হয়েছি। আপনাদেরকে তাই এই ভিডিওটি আমি তুলে ধরলাম। বেডরুমটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটি আরও বেশি করে লাইক এবং শেয়ার করুন। এর সঙ্গে সাবস্ক্রাইব অবশ্যই করুন। কেজিএন গড ফার্ম আপনাদেরকে সঠিক পরামর্শ এবং সঠিক পথে অবশ্যই নিয়ে যাবে। কারো কোনো অসুবিধা থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন। এবং অবশ্যই জানাবেন আমার এই বেডরুমটি আপনাদের কেমন লেগেছে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যালো, কেজিএন গড ফার্ম। ধন্যবাদ।